আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রতিটি মুসলমানের নাম হওয়া উচিত সুন্দর। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর নাম রাখতে উৎসাহ প্রদান করেছেন। মহিলা সাহাবিদের মধ্য থেকে 99টি মহিলা সাহাবির নাম উল্লেখ করব, আরবি, বাংলা উচ্চারণ, অর্থসহ। আশা করি আপনারা এগুলি থেকে দেখে আপনাদের মেয়ে সন্তানদের নাম রাখবেন। আমিনা, অর্থ সৎ, বিশ্বাসী। আলিয়া, অর্থ উচ্চতর এবং উচ্চ পদে থাকা, পদমর্যাদা, মহিমা, গৌরব। আফরা, অর্থ স্বর্ণকেশী, ফর্সা চর্মযুক্ত। আয়েশা, অর্থ জীবিত, প্রাণবন্ত, একটি ভালো জীবনযুক্ত কেউ, সমৃদ্ধ এবং উন্নত। আমা, অর্থ বাদী, একজন মহিলা সহচর। আমিনা, অর্থ সত্যবাদী, বিশ্বস্ত, নিরাপদ, বিশ্বাসযোগ্য, সৎ। আমরা, অর্থ শিরস্ত্রাণ, টুপি, পাগড়ি ইত্যাদি। আরওয়া, অর্থ চঞ্চল, সুন্দর, লালিত্যযুক্ত। আসিয়া, অর্থ যিনি দুর্বল মানুষের সাহায্য এবং নিরাময় করেন। আসমা, অর্থ মূল্যবান, সুন্দর, উচ্চমানের, উন্নত বা মহান, অন্যদের চেয়ে মহৎ। আতিলা, একটি ভালো পরিবার বা একটি সম্মানিত বংশের জন্মগ্রহণ করেন যিনি। আতিকা, অর্থ শাসন থেকে মুক্ত, উদার, উন্নত চরিত্র, সুন্দরী মহিলা, সুগন্ধি, মিষ্টি গন্ধযুক্ত কেউ, বিশুদ্ধতাপূর্ণ একটি রং বা পদার্থ। আতিয়া, অর্থ দান, অনুদান, উপহার। আইমান, অর্থ ধার্মিক, নৈতিক। আকনা, অর্থ একটি স্ফীত পেটযুক্ত মহিলা। বারাকা, অর্থ আশীর্বাদ, অনুমোদন এবং প্রফুল্লতা। বারিরা, অর্থ ধার্মিক। বারজাহ, অর্থ হাদিসের বর্ণনাকারী, যে নবীর বক্তব্য বর্ণনা করেন। বুহায়া, অর্থ সুন্দর এবং দীপ্তিশীল। বুশরা, অর্থ ভালো খবর, ভালো লক্ষণ। বাদিয়া, অর্থ মরুভূমি, শহরের বাইরের এলাকায়, যেমন গ্রাম অঞ্চলে অবস্থিত। যে কিছু শুরু করে, দৃশ্যমান এবং বিশিষ্ট কেউ। দুররা, অর্থ মুক্তা। ফাজিলাহ, অর্থ নোবেল, দয়ালু, সম্মানজনক, চমৎকার এবং উচ্চতর। ফাখিতা, অর্থ গর্বের সঙ্গে পদচারণা করেন যিনি। ফারওয়াহ, অর্থ পশম, সম্পদ, ধন, সমৃদ্ধি। ফাসমা, অর্থ বড়, লম্বা, প্রশস্ত। ফারিয়া, অর্থ পর্বতে একটি ভ্রমণের রাস্তা, পানির চ্যানেল। ফাতিমা, অর্থ স্তনের দুধ খাওয়া বন্ধ হয়েছে এমন একটি শিশু। ফিজা, অর্থ মৃদুমন্দ বাতাস, রূপা। রোকাইয়া, অর্থ আনন্দদায়ক এবং আমোদে। ফুরাইয়া, অর্থ লম্বা, উচ্চ, উঁচু, মহান। গুফাইলা, অর্থ অজ্ঞ এবং অজ্ঞান। অজ্ঞাতনামা, অবহেলা বা কিছু উপেক্ষা করে যে। গুফাইরা, অর্থ করুণা, এক ধরনের টিউলিপ। গুমাইসা বা রোমাইসা, অর্থ তারা, সিরিয়াসের নাম। হাবিবা, অর্থ প্রিয়, অত্যন্ত প্রিয়। হাফসা, অর্থ একটি তরুণ সিংহী। হালা, অর্থ চাঁদের আশেপাশে আলো। হালিমা, অর্থ মৃদু, হালকা স্বভাবের মহিলা। হামনা, অর্থ পবিত্র, চড়ুই পাখি। হিন্দা, অর্থ ওটের পালক, লোম। হাজিমা, অর্থ লোহার মতো হৃদয়যুক্ত এবং শক্তিশালী, ইচ্ছাযুক্ত, ধীর। হুরাইরা, অর্থ বিড়ালের ছানা বা ছোট বিড়াল শিশু। হাসানা, অর্থ স্মার্ট, তরুণ, পছন্দসই, ভালো, সুন্দর মহিলা। হাওলা, অর্থ টেরা চোখের মহিলা, কখনো কখনো একটি খুব বুদ্ধিমান নয় এমন মহিলা বোঝায়। ইসমা, অর্থ পূর্ণ, বিশুদ্ধতা, সুরক্ষা। জামিলা, অর্থ সুন্দর, লালিত্যযুক্ত। জারবা, অর্থ তারাপূর্ণ একটি আকাশ, সুন্দর,
হাস্যমুখ মেয়ে, কোনো বৃষ্টি ছাড়া শুষ্ক আবহাওয়া। জুমাইল অর্থ নাইটিঙ্গেল পাখি। জুমাইমা অর্থ প্রচুর, লাভ, প্রাচুর্য। জুমানা অর্থ রূপালী রঙের মুক্তা। জুয়াইরিয়া অর্থ একটি তরুণ মহিলা। কাবসা অর্থ দুই থেকে চার বছরের একটি ভেড়া। কাবিরা অর্থ মহান, অসীম, সিনিয়র, পরাক্রমশালী। খানসা অর্থ কোনো প্রজাতির কীটপতঙ্গ। খোলাইসা অর্থ হরিণ, বিশুদ্ধ, আদিম, স্বাস্থ্যকর। কোবাইসা অর্থ নেতা, প্রধান। করিমা অর্থ দয়ালু, উদার, একজন বন্ধু। লাইলা অর্থ প্রমত্ততা, নেশা। লুবাবা অর্থ বিশুদ্ধ, পরিষ্কার। লুবানা অর্থ ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা। লুহায়া অর্থ একটি খুব সুন্দর উপহার, দান বা প্রতিভা, যা কাউকে জ্ঞানী বুদ্ধিমান করে তোলে। মুলাইকা অর্থ একটি চিঠি, কাগজ বা চর্মের কাগজের টুকরো। মানিহা অর্থ অভিভাবক, রক্ষাকর্তা। মারিয়া অর্থ বিশুদ্ধতা, সতীত্ব। নাইলা অর্থ দয়ালু, হিতৈষী। নাসিবা অর্থ ভাগ্য, অংশ, উপযুক্ত, যোগ্য, সঠিক, মহৎ, মেয়েলি। নসাইবা অর্থ যে একটি গুরুত্বপূর্ণ পরিবার এবং একটি সম্মানিত বংশে জন্মগ্রহণ করেছে, একটি মহিলার সুন্দর চুল। কোয়াইলা অর্থ দুপুরের ঘুম বা মধ্যভোজের পর বিশ্রাম। করিবা অর্থ কাছে, প্রিয়। রবাব অর্থ সাদা রঙের মেঘ। রাবদা অর্থ একটি স্ত্রী ওট পাখি। রামলা অর্থ বালির একটি দানা। রোকাইয়া অর্থ মৃদু, নরম, হালকা স্বভাবযুক্ত। রুবাই অর্থ একটি প্রাসাদ, দুর্গ বা প্লাজা। রোফাইদা অর্থ একটি দল বা জনগোষ্ঠী। রোমাইতা অর্থ মরুভূমির ছোট গাছের একটি ক্লাস্টার। সাফিয়া অর্থ বিশুদ্ধ, পরিষ্কার। সাহলা অর্থ মসৃণ, নরম, অবিরত, প্রবাহিত। সাকিনা অর্থ শান্ত, সুস্থির, প্রশান্ত, ধর্মপ্রাণ। সালামা অর্থ শান্ত, সুস্থ, নিরাপদ এবং সুরক্ষিত, ত্রুটিহীন বা ত্রুটি ছাড়া। সামা অর্থ আকাশ, স্বর্গ, উন্নত। সাম্মা অর্থ বধির। সামরা অর্থ এক বাদামি বা জলপাই রঙের ত্বকযুক্ত বা এমন ত্বক যা খুব হালকা না, খুব গাঢ় না। সারা অর্থ মহিমা বা গৌরবপূর্ণ মহিলা, রাজকুমারী। সাউদা অর্থ পাম গাছপূর্ণ একটি জায়গা। সুমাইয়া অর্থ অনেক উপরে। তামাদুর অর্থ সাদা, উজ্জ্বল, ঝলমলে। তাও আমা অর্থ যে অন্য একজনের যমজ। তৈয়িবা অর্থ ভালো, বিশুদ্ধ, ভালো প্রকৃতির, মিষ্টি। সুবাইতা অর্থ একটি জায়গায় সেট, ধীর বা প্রতিষ্ঠিত কিছু, স্থিতিশীল এবং অবিচল। উমামা অর্থ তরুণ মা। তিন শত ওট। আমরালা শ্রদ্ধা জ্ঞাপন করা, উপাসনা বা প্রার্থনা। উমনিয়া ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা। ওয়াইমিরা অর্থ একজন পরিদর্শক, দীর্ঘস্থায়ী, একটি সাপ। ইয়া সুরাইয়া অর্থ মহান, সান্ত্বনাযুক্ত এবং কোনো সংগ্রামহীন অবস্থা, সমৃদ্ধি। জাইদা অর্থ যিনি যাত্রার জন্য খাবার রান্না করেন। জাইনাব অর্থ যা কিছু সাজানো এবং সুগন্ধি গাছ। জাজা অর্থ একটি মহিলা উট পাখি, পাতলা, আকর্ষণীয়, ভ্রুযুক্ত একটি মহিলা। জুররা অর্থ এক ধরনের শস্য উৎপাদনকারী উদ্ভিদ। শিফা
অর্থ আরোগ্য, সুস্থ, ভালো, রোগহীন, সুস্থতা।